বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা গভীর সমুদ্রে কেউ নেমে স্নান করবেন না, আপনারা উপরের দিকে থাকুন। এবং মৎস্যজীবীদেরও জানানো যায় যে আপনারা কেউ গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যাবেন না। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। উপকূলবর্তী এলাকায় সতর্কীকরণ প্রচার শুরু। বাংলা থেকে কত দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড়? কবে কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা? ঘূর্ণিঝড় নিয়ে বড় আপডেট। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ। সময় যত এগোচ্ছে ততই শক্তি বাড়ছে নিম্নচাপের। স্থলভাগের দিকে এগিয়ে আসছে ক্রমশ। এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হলে তা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই পরিস্থিতিতে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এলো বড় আপডেট। শনিবার রাজ্যে ষষ্ঠ দফার ভোট, আর তার আগেই বাংলায় জারি ঘূর্ণিঝড়ের সতর্কতা। প্রশাসনের তরফে ইতিমধ্যেই উপকূলীয় এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কীকরণ প্রচার শুরু হয়ে গিয়েছে। বঙ্গোপসাগরে এক গভীর ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এখনো পর্যন্ত বঙ্গোপসাগরে শক্তি সঞ্চয় করছে নিম্নচাপ। সিস্টেমটির ওপর নজরদারি চলছে। হাওয়া অফিস সূত্রের খবর, দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে তা আরও উত্তর পূর্ব দিকে সরে বর্তমানে পশ্চিম মধ্য এবং তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে নিম্নচাপটি। আগামী কয়েক ঘন্টায় যা আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শনিবার সকালের মধ্যেই ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে নিম্নচাপ। আবহাওয়াবিদদের ধারণা, ঘূর্ণিঝড়ের রূপ নিলে বাংলাদেশের উপকূলে গিয়ে আছড়ে পড়তে পারে রেমাল। রবিবার সন্ধ্যেই বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। গতিপথে এপারে সুন্দরবন এলাকা ঘেঁষে যাবে ঘূর্ণিঝড়, যার প্রভাবে রবিবার এবং সোমবার দুদিন দুর্যোগ চলবে বঙ্গে। তবে তার প্রভাব আমফান বা ফণীর মতো হবে কিনা সে বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের কারণে সপ্তাহান্তেই দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার থেকেই উত্তাল হবে সমুদ্র। প্রবল জলোচ্ছ্বাস দেখা যাবে সাগরে, যে কারণে মৎস্যজীবীদের আগামী সোমবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে থাকবেন। যদিও উপকূলের এলাকায় শুক্রবার থেকেই বৃষ্টি শুরুর পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবার ভোটের দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দুই মেদিনীপুরেই। বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুরের তমলুক, কাঁথি, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। রবিবার রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার হুগলি, নদিয়া এবং ঝাড়গ্রামে ঝড় ও ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। মঙ্গলবার থেকেই প্রভাব কাটতে শুরু করবে ঘূর্ণিঝড়ের, সেই সঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।